আসসালামু আলাইকুম, আমি মেহেদি জামান GARIimport.com.bd থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে রিভিউতে। আজকে আপনাদেরকে রিভিউ করে দেখাবো জাপান থেকে রিসেন্টলি ইম্পোর্ট করা এই অস্থির গাড়িটা। এটা 2017 মডেল একটা অরিস এবং এটা সায়ন বডি কিটেড। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে কি পরিমাণে স্টাইলিশ বডি কিট এবং রিয়ার যে বাম্পারটা আছে সেটাও কিন্তু আপনার স্টাইলিশ একটা সায়ন এবং আইএমের বডি কিট লাগানো আছে। এগুলো আপনার জাপানের গাড়িটার যে ওনার ছিল উনি এটা আফটার মার্কেট চেঞ্জ করে নিয়েছিলেন। অরিস হলো একটা কম্প্যাক্ট ফ্যামিলি হ্যাচব্যাক। যারা আপনারা একটু কম্প্যাক্ট সাইজের মধ্যে একটা স্পোর্টি কার খুঁজতেছেন তাদের জন্য এই অরিস গাড়িটি হলো বেস্ট। অরিস বেসিক্যালি নন হাইব্রিড একটা গাড়ি। এটার আপনার 1800 সিসি হয়, 1500 সিসি হয়। আমাদের আজকের এই গাড়িটা হলো 1500 সিসি এবং এই গাড়িটার প্যাকেজ হলো 150 XS, X ফর এক্সট্রিম, S ফর স্পোর্টস। এই অরিস গাড়িটা কিন্তু আমাদের রেডি স্টক এবং এটা কিন্তু বাংলাদেশে ওয়ান অ্যান্ড অনলি ইউনিট। যারা আপনারা একটা হ্যাচব্যাকের মধ্যে স্পোর্টি কার খুঁজতেছেন দ্রুত আমাদের শোরুমে চলে আসতে পারেন। তো চলুন এখন গাড়িটা ইন ডিটেলস রিভিউ করে দেখাই। ফার্স্টে ফ্রন্ট সাইড থেকে শুরু করি। ফ্রন্ট লুকটা আপনারা দেখেন, এটা স্টাইলিশ একটা বডি কিট লাগানো আছে এবং মাঝখানে দেখেন টয়োটা লোগোটা যেখানে আছে তার জায়গায় কিন্তু সায়নের লোগো আছে। হ্যাঁ, সেই বডি কিটের ম্যানুফ্যাকচার হলো সায়ন। এটা হেডলাইটে দেখেন, এটা একটা এলইডি হেডলাইটস, এখানে ডিআরএল আছে এবং এটা প্রজেকশন হেডলাইট। এটা অসম একটা স্টাইল। এটা কমপ্লিটলি ডিফারেন্ট ফ্রম দ্য ভিটস, অ্যাকোয়া অ্যান্ড প্রিয়াস। সো এই গাড়িটা কিন্তু অনেক ইউনিক বিকজ অফ ইটস ফ্রন্ট লুক এবং স্পোর্টি লুকের জন্য। এটার যে সেন্টার গ্রিলটা দেখেন হানিকম স্টাইলের গ্রিল, অসম লাগতেছে গাড়িটা। নিচে লোয়ার গ্রিলটা কিন্তু খুব স্টাইলিশ, এটা হানিকম স্টাইল এবং লেফট এবং রাইট সাইডে দেখেন আপনার দুইটা ফগলাইট বিল্ট ইন অবস্থায় আছে আর একদম নিচের দিকে আপনার রাবারের একটা লিপ কভার আছে। সো ওভারঅল কিন্তু গাড়িটার এই ফ্রন্ট লুক এবং বডি কিটের জন্য এক্সট্রিম একটা লুক দেয়। এই গাড়িতে টয়োটা সেফটি সেন্স ফিচারটা নাই, দ্যাটস ওয়াই আপনার গাড়ির সামনে বাম্পারে কিন্তু কোনো পার্কিং সেন্সারও নাই, কলিশন কন্ট্রোলের জন্য কোনো উইন্ডশিল্ডে কোনো ক্যামেরাও নাই। বাট দুইটা টো হুক কাভার দেখতে পাচ্ছি, এই কাভারগুলো খুললে আপনি টো হুক লাগিয়ে নিতে পারেন। সো ইন কেস যদি কোনো গাড়ি আপনার বসে যায় অন্য গাড়ি এখানে হুকের মধ্যে রশি বেঁধে গাড়িটাকে টেনে নিয়ে যেতে পারবে। তো এই ছিল গাড়িটার ফ্রন্ট সাইড। আসুন আমরা গাড়িটার ইঞ্জিনের ডিটেলসটা দেখে আসি। তো আপনাদেরকে এখন গাড়িটার ইঞ্জিনটা দেখাবো। ফার্স্টে আমি আপনাদেরকে বলে নিই, এই গাড়িটার ইঞ্জিনটা হলো 1.5 লিটার। তো অরিসের কিন্তু আরেকটা ভ্যারিয়েন্ট পাওয়া যায় যেটা হলো 1.8 লিটার। আপনারা এখানে ভিভিটিআর যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এটা 1.5 লিটার 4 সিলিন্ডার এবং এটা ম্যাক্সিমাম আউটপুট হলো 108 কিলোওয়াট। আর এই গাড়ির ইঞ্জিনে তেমন কিছু বলার নাই, কারণ আমাদের এক্সিও বা করলা গাড়িগুলো যেগুলো আছে যেগুলো নন হাইব্রিড ওখানে সেম ইঞ্জিনটা ইউজ করা হয়েছে। সো ইঞ্জিন কম্পোনেন্টসগুলো অ্যাজ ইউজুয়াল। এখানে 12 ভোল্টের অক্সিলারি ব্যাটারি দেখতে পাচ্ছেন, আপনার এয়ার ফিল্টারের বক্স আছে, ওখানে রাইট সাইডে আপনার কুলেন্টের বক্স আর নিচের দিকে আপনার কনভেনশনাল এসির যে কম্প্রেসারটা আছে সেটা দেখতে পাচ্ছি। সামনে রেডিয়েটর এবং রেডিয়েটরের সামনে কিন্তু যে বডি কিটটা এখানে অ্যাটলিস্ট আপনার 1 ফিটের মতো গ্যাপ আছে। সে গাড়ি যদি কখনো কলিশন হয় বা ইম্প্যাক্ট হয় আই থিঙ্ক এই গ্যাপটার কারণে হিটটা আপনার ইঞ্জিনে আসতে একটু সময় লাগবে বা এটা আপনার গাড়িটাকে একটু সেভ করবে। তো এই ছিল গাড়িটার ইঞ্জিনের কিছু ইনফরমেশন। আসুন আমরা গাড়িটার সাইড ভিউ দেখে আসি। এখন আপনাদেরকে অরিস গাড়িটার সাইড ভিউ দেখাবো। ফার্স্টের সাইড ভিউটা দেখেন কী পরিমাণে স্টানিং এবং স্পোর্টি এবং এটা কিন্তু স্মল হ্যাচব্যাক আগে বলেছিলাম। আর গ্লাস থেকে যদি স্টার্ট করি দেখেন এটা কোয়ার্টার যে গ্লাসটা আছে এটা ট্রায়াঙ্গল শেপের। গ্লাসের নিচ দিয়ে আপনার ক্রোম ফিনিশিং দেওয়া আছে এবং উপরের দিকে আপনার রেইন শেড আছে। সো এই ক্রোম ফিনিশগুলো কিন্তু গাড়িটার সাইড ভিউকে অনেক বেশি অ্যাট্রাকটিভ করে এবং গ্লাসগুলো যদি খেয়াল করেন পিছনের গ্লাসগুলো কিন্তু টিন্টেড, সামনের প্যাসেঞ্জারের গ্লাসটা কিন্তু টিন্টেড না। পিছনের রিয়ার ফেন্ডারে দেখেন যে এখানে একটা ফুয়েল ট্যাঙ্কের ক্যাপ দেখতে পাচ্ছি। এই গাড়িটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো 50 লিটার এবং এটার যে কনজাম্পশন আমি ঢাকা সিটিতে গাড়িটা কয়েকদিন চালিয়েছি 10 থেকে 11 কিলোমিটার পার লিটারে পাওয়া যাচ্ছে। গাড়িটাতে এন্ট্রি এবং এক্সিট সিস্টেমটা টোটালি রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়। আমি ডোর যদি লক করি এটা আপনার রিমোট দিয়ে লক হয়ে গেল। যখন আনলক করতেছি দেখেন ডোর আনলক হওয়ার সাথে সাথে এটার যে সাইড মিররগুলো আছে এগুলো আনফোল্ড হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটাকে অটো রিট্রাক্টেবল বলা হয় এবং ডোর লক করার জন্য এখানে একটা বাটন আছে, এখানে যদি আমি টাচ করি
সো দেখা যাচ্ছে ডোর লক হয়ে যায়। আনলক করার জন্য রিমোট ছাড়াও আমি যদি এখানে হাতটা রাখি ডোর আনলক হয়ে যাচ্ছে। ইটস এ কুল ফিচার। সো এখন আপনাদেরকে গাড়িটার চাকাগুলো দেখাবো। এটা যে অ্যালোরিমগুলো দেখেন, অরিসে কিন্তু বেসিক্যালি 16 ইঞ্চেস অ্যালোরিম থাকে, বাট এখানে আফটার মার্কেট 17 ইঞ্চেস অ্যালোরিম লাগানো হয়েছে। এবং গাড়িটার সাথে যে টায়ারটা আসছে, টায়ারের সাইজ হলো 215/50 R17। গাড়িটার 4টা চাকায় কিন্তু ডিস্ক ব্রেক। গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স যদি দেখাই, গাড়িটাতে দেখেন যে সাইড বডি স্কার্ট লাগানো আছে, তারপরে এখানে যথেষ্ট পরিমাণ গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে। আমার কাছে যেটা মনে হচ্ছে এটা মোরলেস 5.5 ইঞ্চির মতো ক্লিয়ারেন্স। তো এই ছিল গাড়িটার সাইড ভিউ। আসলে আমরা গাড়িটার রিয়ার সাইড দেখাই। ফার্স্টে আপনাদেরকে টেল লাইটটা দেখাবো। অরিসের টেল লাইট কিন্তু অনেক স্টাইলিশ এবং অনেক স্পোর্টি একটা লুক দেয়। আপনার এখানে এলইডি এবং হ্যালোজেন 2 রকম বাল্ব ইউজ করা হয়েছে। টেল লাইটের যে হোয়াইট কালারের পোর্শনটুকু দেখতেছেন, এটা গাড়িটা যখন ব্যাক গিয়ারে দেওয়া হয় এই বাল্বটা জ্বলে ওঠে। এটা আপনার নন এলইডি একটা হ্যালোজেন বাল্ব। এই রেড পোর্শনটুকু টোটালি এলইডি। ভিতরে যে ব্রেক লাইটটা আছে এটা তারা আবার এলইডি ইউজ না করে হ্যালোজেন বাল্ব ইউজ করেছে। উইন্ডশিল্ডটা খেয়াল করে দেখেন, টোটালি ব্ল্যাক কালারের একটা গ্লাস ইউজ করা হয়েছে। উপরের দিকে আপনার একটা স্পয়লার আছে এবং ছাদে একটা শার্ক ফিন অ্যান্টেনা আছে। স্পয়লারের সাথে কোনো লাইট নাই, বাট এই গ্লাসের ভিতরের দিকে একটা ব্রেক লাইট আছে, যেটা আপনি ব্রেক প্রেস করলে লাইটটা জ্বলে ওঠে দেখতে পারবেন। আর এখানে একটা ওয়াইপার দেখতে পাচ্ছি, মাঝখানে টয়োটার লোগোর জায়গায় সায়নের লোগো দেখতে পাচ্ছি এবং নিচের দিকে এখানে আইএমের মনোগ্রাম দেখতে পাচ্ছেন। আগে বলেছি গাড়িটাতে সায়ন আইএমের স্পেশাল বডি কিট করা। এটা লোয়ার পোর্শনটা দেখেন কি পরিমাণ অ্যাগ্রেসিভ এবং একটা স্পোর্টি লুক। একদম নিচের দিকেই 2টা রিফ্লেক্টর আছে। আর সাইলেন্সার পাইপটা দেখেন, এখানে আফটার মার্কেট একটা বড় হোলের একটা সাইলেন্সার লাগানো হয়েছে। সো ওভারঅল গাড়িটার ব্যাক সাইড কিন্তু অনেক স্পোর্টি এবং অনেক ইউনিক। আর এখানে গাড়িটার সাথে যেহেতু একটা ব্যাক ক্যামেরা আছে, এখানে দেখেন যে ক্যামেরাটা দেখা যাচ্ছে লোগোর নিচে। আসুন আমরা গাড়িটার বুট স্পেস দেখে আসি। সো এখানে যে কার্গো স্পেসটা দেখতেছি, এখানে যেহেতু এটা আমি আগে বলেছি কম্প্যাক্ট ফ্যামিলি হ্যাচব্যাক, সো স্পেস একটু কম, তারপরেও এখানে 3 থেকে 4টা ট্রলি ব্যাগ খুব ইজিলি ক্যারি করা যাবে আমি যেটা দেখতে পাচ্ছি। গাড়িটার সাথে একটা টোনিউ কভার আসছে। আর নিচের দিকে ফ্লোর ম্যাটটা যদি সরাই, এখানে একটা প্লাস্টিকের কম্পার্টমেন্ট আছে। সো আপনার বিলঙ্গিংসগুলো রাখতে পারেন, টুলসগুলো রাখতে পারেন। আর একদম নিচে আপনার গাড়িটার সাথে দেখা যাচ্ছে যে একটা স্পেয়ার টায়ার আসছে। আর স্পেয়ার টায়ারে কিন্তু আপনারা জানেন যে এটা গাড়িটা একটু চিকন হয়। সো ওই টায়ার দিয়ে কিন্তু কখনোই আপনার 80 কিলোমিটারের বেশি স্পিডে গাড়ি চালানো উচিত না। বুট স্পেসের সাইড ওয়ালে একটা ছোট এলইডি লাইট দেখতে পাচ্ছি। সো রাত্রেবেলা আপনার মালপত্র রাখার সময় এটা হেল্প করবে। আর এখানে যদি আপনার এই বুট স্পেসে যদি যথেষ্ট পরিমাণ কার্গো আপনি ক্যারি করতে না পারেন, সেকেন্ড অল্টারনেটিভ সলিউশন আছে। মাঝখানে প্যাসেঞ্জারের যে রো সিটগুলো আছে এগুলো সবগুলো ফোল্ড করে ফেলা যায়। তো এই ছিল গাড়িটার ওভারঅল ব্যাক সাইড। এখন আপনাকে অরিসের ইন্টেরিয়রটা দেখাবো। সো ড্রাইভিং সিটে বসে আমি যেটা ফিল করতেছি, এটা ইন্টেরিয়র কিন্তু অনেক লাক্সারি এবং একটা প্রিমিয়াম একটা ফিল আছে, কারণ এখানে লেদারের অনেক ইউজ করা হয়েছে। লাইক স্টিয়ারিংটা ফুল লেদার এবং হোয়াইট কালারের স্টিচ আছে। এই টাইপের স্টিয়ারিং আমরা WXP প্যাকেজগুলোতে দেখি এবং এটা স্টিয়ারিং কন্ট্রোলিং বাটন লেফট এবং রাইট বোথ সাইডে আছে। গাড়িটা যদিও আপনার নন হাইব্রিড, হ্যাঁ, ইউজুয়ালি নন হাইব্রিড গাড়িগুলোতে কিন্তু এই কন্ট্রোলিং বাটনগুলো খুব কম থাকে। সো মাল্টিমিডিয়া প্লেয়ারটা আপনি স্টিয়ারিং বসেই আপনি কন্ট্রোল করতে পারছেন। আর এটার যে ক্লাস্টারটা, এখানে 2টা পোর্শন আছে, একটা RPM মিটার আর একটা হলো স্পিডোমিটার। 2টা আপনার সিলিন্ড্রিক্যাল লেয়ার। টেম্পারেচারের কাটাটা আপনার এখানে অ্যানালগ। বেসিক্যালি এখানে সবগুলো অ্যানালগ। মাঝখানে একটা 4 ইঞ্চেস ডিসপ্লে আছে, যেখানে আপনার বিভিন্ন ইনফরমেশন ডিজিটালি ডিসপ্লে করে, লাইক পার লিটারে কত কিলোমিটার ড্রাইভ করতেছেন, কোনো এরর আছে কিনা, আউটসাইড টেম্পারেচার, কখন কোন গিয়ার শিফট করতেছি, সেই ইনফরমেশনগুলো মাঝখানে TFT ডিসপ্লেতে পাবেন। এছাড়া স্টিয়ারিংটাতে আপনার টেলিস্কোপিক টিল্টিং ফিচারটাও আছে। আর গাড়িটা যেহেতু আপনার পুশ স্টার্ট, সো এখানে একটা ইঞ্জিন স্টার্ট অফ বাটন দেখতে পাচ্ছেন রেড কালার আইকন দিয়ে। আর লুকিং গ্লাসগুলো অটোমেটিক। সাইড মিরর আপনি চাইলেই কিন্তু ফোল্ড করতে পারেন ভিতরে বসে, আর বা ক্লিক করলে আনফোল্ড হয়ে যায়। এখানে ওভারঅল ড্যাশবোর্ডটা অনেক কম্প্যাক্ট এবং ইজি টু ইউজ। এখানে যে এসিটা দেখতে পাচ্ছি, এয়ার কন্ডিশনিং সিস্টেমটা 2 জোন ক্লাইমেট কন্ট্রোল ফিচারটা দেখতে পাচ্ছি। দ্যাট মিনস রাইট সাইডে একরকম টেম্পারেচার, লেফট সাইডে একরকম টেম্পারেচার এটা সেট করা যায়। গিয়ার নবটা কিন্তু অনেক প্রিমিয়াম, এখানে লেদারে আপনি ইউজ করা হয়েছে। এখানে পিয়ানো ব্ল্যাক কালার একটা প্লাস্টিকও আছে। ব্রেক হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটাতে কিন্তু প্যাডেল শিফটার নাই, কিন্তু আপনি গিয়ারটা চাইলে ম্যানুয়ালি আপনি এম মোডে নিয়ে এই লিভার চেঞ্জ করে করে আপনি ম্যানুয়ালি গিয়ার প্লাসও করতে পারেন, নেগেটিভও করতে পারেন। হ্যাঁ, সেখানে ম্যানুয়াল গিয়ার অপশনটা আছে, বাট নট থ্রু দ্য প্যাডেল শিফটার। এছাড়াও আমি এখানে একটা ট্র্যাকশন কন্ট্রোল বাটন দেখতে পাচ্ছি। মাঝখানে 2টা বোতল হোল্ডার আছে এবং মাঝখানে যে ড্যাশবোর্ডটা যদি দেখেন, এখানে সিলভার কালারের ক্রোম ফিনিশ ইউজ করেছে, আবার পিয়ানো ব্ল্যাক কালারের প্লাস্টিক এবং আপনার এখানে একটা গ্রে কালারের প্লাস্টিকও আছে। সো ওভারঅল কিন্তু এটা ইন্টেরিয়র অনেক প্রিমিয়াম। এসি ভেন্টগুলো যদি দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইন। আমাদের লেফট এবং রাইট সাইডে যে এসি ভেন্টটা আছে, এটা ইউজুয়ালি আমাদের এক্সিও বা অ্যাকোয়াতে যেরকম থাকে সেরকমই আছে। মাঝখানেরটা আপনার একটু 4 কোণা শেপের আছে। গাড়িটার যে লুকিং গ্লাস আছে 2 পাশে দরজার সাথে, ওখানে আপনার 2টা টুইটার দেখা যাচ্ছে। গাড়িটাতে আপনার সানভাইজার আছে, সানভাইজারের সাথে কোনো লাইট নাই। সিলিং লাইটগুলো আপনি হোয়াইট কালার এলইডি দেখতে পাচ্ছি। এখানে একটা সানগ্লাস হোল্ডারও আছে এবং 4 জন প্যাসেঞ্জারের জন্য গ্র্যাব রেল দেখতে পাচ্ছি। আর ডোর হ্যান্ডেলটা যদি দেখেন, এটা একটু অন্যরকম ডিজাইন। বোতল হোল্ডার তো আছে, বোতল রাখার জায়গাটা কিন্তু অনেক বড় সড়ো। এখানে হ্যান্ডেলে আমি একটা ক্রোম ফিনিশিং দেখতে পাচ্ছি। আর দরজা খোলার জন্য এখানে যে বড় হ্যান্ডেলটা, এখানে কিন্তু দেখেন ক্রিস্টাল ব্ল্যাক কালারের একটা প্লাস্টিক এবং লেদার 2টা কম্বিনেশন ডিজাইন করে এখানে একটা প্রিমিয়াম
প্রিমিয়াম ফিল দেয়। সো ওভারঅল ইটস এ ভেরি গুড ইন্টেরিয়র। গাড়িটার সিটগুলো যদি দেখাই, সিটগুলো অনেক আরামদায়ক এবং কমফি এবং স্পোর্টি, যদিও এটা লেদার সিট না। আমি যেটা দেখতেছি এখানে সিট হিটিং অপশন নাই, বাট সিটগুলো যথেষ্ট ভালো। তো এই ছিল গাড়িটার সামনে ইন্টেরিয়র। আসুন পিছনে দেখে আসি। গাড়িটা যদিও কম্প্যাক্ট হ্যাচব্যাক, বাট তারপরে আমার কাছে এখানে যথেষ্ট পরিমাণ লেগ স্পেস আমি দেখতে পাচ্ছি আছে। সিলিং স্পেসও কিন্তু খুব একটা খারাপ না। আর এখানে 3 জন প্যাসেঞ্জার বসার জন্য 3টা হেডরেস্ট দেখতে পাচ্ছেন। মাঝখানে একটা আমরেস্টও আছে, যদিও সিটগুলো লেদার না, বাট অনেক সফট এবং অনেক কমফি। আর মাঝখানে এখানে আমরেস্ট দেখতে পাচ্ছেন, বোতল হোল্ডার আছে, প্রতিটা প্যাসেঞ্জারের জন্য সিট বেল্ট আছে। আর ডোর হ্যান্ডেলটা যদি দেখেন, এখানে লেদারের একটা র্যাপিং দেওয়া, সো দ্যাট আপনি একটা প্রিমিয়াম ফিল পাবেন। গ্লাসগুলো অটোমেটিক, আর এখানে ক্রোম ফিনিশ একটা ডোর হ্যান্ডেল আছে। 4টা দরজাতে স্পিকার দেখতে পাচ্ছি, বোতল হোল্ডার আছে, গ্র্যাব রেল আছে। এছাড়াও পিছনে যে ছোট গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, কোয়ার্টার গ্লাসগুলো, এটা বাইরে থেকে দেখে মনে অনেক বড়, বাট ভিতরে কিন্তু অনেক ছোট। বাট এই গ্লাসগুলো ভিতরে ইন্টেরিয়রকে লাইটিং করতে অনেক হেল্প করে। আর সিলিং লাইটে যদি দেখি, এখানে 2টা হোয়াইট কালারের এলইডি লাইট দেওয়া আছে, জাস্ট প্রেস করলে লাইটগুলো অন অফ হয়। সো ওভারঅল দিস ইজ অল অ্যাবাউট দ্য ইন্টেরিয়র। আমি এখন আপনাদেরকে এই গাড়িটার প্রাইস এবং কন্ডিশন নিয়ে আইডিয়া দিব। এই গাড়িটার দাম হলো 24.5 লাখ টাকা। কন্ডিশন হলো এটা 3.5 গ্রেডের একটা গাড়ি। একটা মাইলেজ হলো 1,08,000 বা 9,000 কিলোমিটার চলা। আপনারা এখন অনেকে বলতে পারেন যে এত হাই মাইলেজের গাড়ি কেন কিনবো, বাট আই ক্যান অ্যাসিওর ইউ এই নন হাইব্রিডের এই গাড়িগুলো আপনি 3 থেকে 4 লাখ কিলোমিটার ইজিলি রান করবে। সেকেন্ডলি, এই গাড়িটা 1 লাখ কিলোমিটার উপরে চলা আরেকটা কারণ আমার কাছে যেটা মনে হয়েছে, যে ভদ্রলোক এত টাকা খরচ করে এখানে সায়ানের বডি কিট লাগিয়েছে, তারও তো একটা উসুল করার ব্যাপার ছিল, তাই না? তাই সেই জাপানে এটা 1 লাখ কিলোমিটার চালিয়ে দেন এটা অপশনে বিক্রি করে দিয়েছে। এটা একটা রিজন হতে পারে, এটা আমার ধারণা। সো এই গাড়িটা কিন্তু অনেক আনকমন এবং ইউনিক, বাংলাদেশের রাস্তায় খুবই কম দেখতে পারবেন। সো আপনারা যারা ছোট সাইজের স্পোর্টস কার কিনতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ফেসবুক মেসেঞ্জারে নক করতে পারেন, অথবা ফিজিক্যালি আমাদের অফিস এবং শোরুম ভিজিট করতে পারেন। আমাদের লোকেশন হলো উত্তরাতে, এটা আবদুল্লাপুর বাস স্ট্যান্ডের সাথে পুলিশের যে বড় মার্কেটটা আছে, পলওয়েল কার্নেশন শপিং সেন্টার, এটা লেভেল 1 পার্কিং এরিয়াতে। সো আপনাদের সবাই আমন্ত্রণ থাকলে আমাদেরকে ভিজিট করার জন্য। এই গাড়িটা যেমন আমাদের রেডি স্টক, সেটা আপনারা ফিজিক্যালি আসলে গাড়িটা ইন্সপেকশন করে দেখে নিতে পারবেন। রেডি স্টক ছাড়াও কিন্তু আমরা প্রি অর্ডার সার্ভিস প্রোভাইড করে থাকি। প্রি অর্ডার মানে হলো আপনার পছন্দের কালার, গ্রেড, মাইলেজ এবং প্যাকেজ এবং কোন মডেলের গাড়ি আনতে চান, সেটা জাপানিজ কার অকশনে গিয়ে আপনি পছন্দ করে আমাদেরকে বললে, লট নাম্বারটা শেয়ার করলে আমরা এই গাড়িটা ইম্পোর্ট করে এনে দিতে পারি। তো আমাদের যে ওয়েবসাইট auction.gariimport.com.bd, এটা জাপানের সকল অকশন হাউসের সাথে কানেক্টেড। সো আপনারা আমাদের ওয়েবসাইটে লগ ইন করে কিন্তু যে কোনো গাড়ি পছন্দ করে আমাদের মাধ্যমে ইম্পোর্ট করতে পারেন। সো প্রি অর্ডার প্রসেসের ইন ডিটেলস টার্মস অ্যান্ড কন্ডিশন দেখার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা আমাদেরকে ফোন করে ব্যাপারগুলো জেনে নিতে পারেন কীভাবে করতে হয়। আর একটু বলে নিই, একটা গাড়ি প্রি অর্ডার করলে কিন্তু মিনিমাম 2 থেকে 2.5 মাস লাগে বাংলাদেশে আসতে। সো আপনাদের যাদের হাতে সময় আছে তারা প্রি অর্ডার প্রসেস যেতে পারেন। আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি পারচেস করবেন, তারা কিন্তু আফটার সেল সার্ভিস পাবেন। আমাদের আছে এক্সপার্ট টেকনিশিয়ানস, এবং আমরা কিন্তু বিআরটিএ রেজিস্ট্রেশন সাপোর্টটা দিয়ে থাকি, ইন্স্যুরেন্স সাপোর্ট দিয়ে থাকি, এবং আপনারা যারা অটো লোন ফ্যাসিলিটি অ্যাভেল করতে চান, সেই ব্যবস্থা আমরা করে দিতে পারি। সো গাড়ি ইম্পোর্ট এবং বিক্রি করার ছাড়াও আমরা আরেকটি অ্যাডিশনাল সার্ভিস প্রোভাইড করে থাকি, সেটাকে আমরা বলি অকশন শিট ভেরিফিকেশন। আপনারা যারা গাড়ি পারচেস করতেছেন, এই গাড়িটার অথেন্টিক মাইলেজ কত হাজার কিলোমিটার চলেছিল, বা গাড়িটা অ্যাক্সিডেন্টাল বা নন অ্যাক্সিডেন্টাল, এটা অকশন পয়েন্ট কত ছিল, এবং গাড়িটা অরিজিনাল কালার কি, এই বিভিন্ন ইনফরমেশনগুলো আপনারা আমাদের ওয়েবসাইটে চেসিস নাম্বার দিয়ে সার্চ করে বের করে নিতে পারেন। গাড়িটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস না করলেও আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনি যেখান থেকে গাড়ি কেনেন না কেন, আমার সাজেশন থাকবে যে আপনারা গাড়িটার অপশন শিট ভেরিফাই করে নেওয়ার। কারণ আপনারা তখন জানতে পারবেন যে এই গাড়িটার যে প্রাইস আপনাকে নির্ধারণ করেছে, এটা কন্ডিশন অনুযায়ী ঠিক আছে কিনা। কারণ অ্যাকচুয়াল মাইলেজ আপনাকে বলা হয়েছে 70,000 কিলো, এটাও 70,000 কিলোমিটার কিনা। সো এই জিনিসগুলোর উপর কিন্তু প্রাইস অনেকটা ভ্যারি করে। হ্যাঁ, সো আপনি যে প্রাইসে গাড়িটা কিনতেছেন, সেটা অ্যাকুরেট প্রোডাক্টটা পাচ্ছেন কিনা, এটা আপনি চেক করার জন্য আমাদের ওয়েবসাইটে লগ ইন করে আপনি অপশন শিট ভেরিফাই করে নিতে পারেন। আমাদের এই অপশন শিট ভেরিফিকেশন প্রসেসটা টোটালি অটোমেটেড। আপনি জাস্ট চেসিস নাম্বার দিয়ে সার্চ দিবেন, 850 টাকা অনলাইনে পে করবেন, বিকাশ, রকেট, যে কোনো বাংলাদেশের ডেবিট বা ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট সাকসেস হওয়ার সাথে সাথে আপনি ইমেলের কপিটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকে অরিস গাড়ির ফুল রিভিউ। আশা করি আপনাদের রিভিউটি ভালো লেগেছে। আপনাদের যদি কোনো কমেন্টস থাকে বা ফিডব্যাক থাকে, সেগুলো আমাদের কমেন্ট সেকশনে জানাবেন বা আমাদের হোয়াটসঅ্যাপে নক করে জানাবেন, কারণ আপনাদের ফিডব্যাক কিন্তু আমাদেরকে গ্রো আপ করতে অনেক হেল্প করে। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল দেন আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি মেহেদি জামান সাইন আউট করছি। আসসালামু আলাইকুম।